বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ কিন্তু সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ, মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, খুসখুসে কাশিও হচ্ছে। তাই আজ সকালবেলা আমি চলে গেছিলাম ছাদ বাগানে সর্দি কাশির জন্য একটা ঘরোয়া টোটকা বানাবো বলে। আর ছাদ বাগানে ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো এই লাল তুলসী গাছটা। দেখো, এই লাল তুলসী গাছ কিন্তু সর্দি কাশির জন্য খুব ভালো। আর এখান থেকে আমি আস্তে আস্তে করে গাছের যাতে কোনো ক্ষতি না হয় সেইভাবে কয়েকটা পাতা ছিঁড়ে নিলাম। আমার কিন্তু এখানে দেখো তুলসী পাতা মোটামুটি কয়েকটা তোলা হয়ে গেছে। আর এরপর আমি নিচে চলে এসেছিলাম আর ঘরে এসে নিয়ে নিয়েছিলাম বেশ কয়েকটা লবঙ্গ, আদা আর তুলসী পাতাগুলো আমি ভালো করে ধুয়ে প্লেটের ওপর রেখে দিয়েছিলাম। আর এখানে একটা বাটিতে আমি আগে থেকে গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম আর নিয়ে নিয়েছিলাম মধু। এবার বড় কাচের গ্লাসের 1 গ্লাস জল দিয়ে তুলসী পাতাগুলোকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। আর এদিকে আদা আর লবঙ্গটাকে ভালো করে আমি থেতো করে নিয়েছি। জলটা একটু উষ্ণ উষ্ণ গরম হয়ে গেলে উপর দিয়ে আদা আর লবঙ্গটা দিয়ে দেব। তারপর জলটা গ্যাসে খুব ভালো করে ফোটাবো যতক্ষণ না পর্যন্ত আদা, লবঙ্গ এবং তুলসী পাতার রসটা পুরোপুরি জলে না মিশে যাচ্ছে। জলটা এইভাবে ভালো করে ফুটে গেলে একটা চামচ দিয়ে আমরা মিশ্রণটাকে ভালো করে আরেকবার নাড়াচাড়া করে দেবো। এইভাবে মিশ্রণটাকে 8 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে তারপর একটা গ্লাসে ছেঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আর তারপর আগে থেকে গুঁড়ো করে রাখা গোলমরিচটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং 2 বড় চামচের সমান মধু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর তারপর চামচ দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে দিলেই মোটামুটি মিশ্রণটা কিন্তু রেডি। ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা গরমে গলা ব্যথা, খুসখুসে কাশিতে এই উপকরণটা কিন্তু দারুণভাবে কাজে আসে। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে।